তো গাইস এই প্রোডাক্টটা এখন আনবক্সিং হবে। এই প্রোডাক্টটাকে আনবক্সিং করার জন্য ভাই আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছ, জাবনা কাটা কঠিন আছে, আমাদের দা, তারপরে আছে আমাদের এটা কি বলে সাথে কাঁচি, ঠিক আছে। তো চলো গাইস এখন এই প্রোডাক্টটাকে আনবক্সিং করা যাক। সো হে গাইস, দিস ইজ ইওর কিরণ ভাই। সো গাইস আজকে আমি আর রনি বাবু যাবো আমাদের পোস্ট অফিসে, ঠিক আছে। আমাদের এই তুষখালী পোস্ট অফিসে একটা পার্সেল এসছে, সেই পার্সেলটাকে আনতে যাব। কিন্তু আমার মনে একটা ডাউট হচ্ছে, কেন জানো? কারণ পার্সেলটা অ্যামাজনে অর্ডার দিয়েছি, বাট ডেলিভারি বয় আনবে আমাদের ধুসনিখালি বাজারে, বাট আমার পার্সেলটা এসছে পোস্ট অফিসে। তাই আমি ভাবছি ভাই ফেক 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 তো এই কারণে ভাই ভিডিওটা বানাচ্ছি, কারণ এর আগে আমার সাথে একটা ফ্রড হয়েছিল, ঠিক আছে। তো সেই ফ্রডের গল্পটা ভাই পরে বলছি, চলো এখন যাই। রনি ভাই, ও রনি ভাই, চলো ভাই তাড়াতাড়ি পার্সেলটা আনতে যাই, চলো, ঠিক আছে। ए भाई साहब, नमस्ते भाई लोग, रे बाबा रे ইয়া। তো গাইস আমরা বেরিয়ে পড়লাম এখন আমাদের পোস্ট অফিসে, যাই দেখি ওখানে কি এসছে। 1 hour later। তো গাইস ফাইনালি আমরা এখন এই পোস্ট অফিসে চলে এসেছি, দেখি এখন প্রোডাক্টটা এসছে কিনা, ঠিক আছে। কালকে ফোন করেছিল আমাকে, যদিও কোন অফিস থেকে? অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি। হ্যাঁ জসি গাড়ি চল যা। আর ফোন করেছিল? হ্যাঁ। কত নাম্বার কে দেখি, নাম্বার বের কর। এ ভাই সাহেব, ভুল পোস্ট অফিসে চলে এসেছি, কারণ আমরা এই পোস্ট অফিসে আগের দিন এসে একটা আধার কার্ড নিয়ে গেছিলাম, সেই কারণে মনে করছিলাম যে এই পোস্ট অফিসে এসছে, ঠিক আছে। সেই কারণে এখন ধুসনিখালি পোস্ট অফিসে যাচ্ছে। গাইস ফাইনালি আমরা ধুসনিখালিতে তো চলে আসলাম, ঠিক আছে। ভাই কথা জড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ভাই পোস্ট অফিস চিনতে পারছি না। আজ থেকে প্রায় 4-5 বছর আগে একবার এসেছিলাম, ঠিক আছে, ধুসনিখালিতে। তো এইটা ভাই এই জায়গার থেকে আমার এক বন্ধু একটা পার্সেল নিয়ে গেছিল। তো এখন এসে দেখছি তো এটা বন্ধ, কারণ সেটা হচ্ছে আমরা ফোন করেছিলাম মাত্র আগে আসার আগে, তা বলছে ভাই হ্যাঁ খোলা আছে। তখন কারো কাছে জিজ্ঞাসা করা যাক, দেখি এখন পোস্ট অফিসটা কোথায়। বাবু ধুসনিখালি পোস্ট অফিস কোনটা গো? ধুসনিখালি? হ্যাঁ ওই আতাপুর ওখানে নিচে রাস্তা। আতাপুরে কোন জায়গাটাতে? কোন জায়গা? আতাপুর স্কুলের দিকে যেতে। আতাপুর স্কুল ছেড়ে তার ওই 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 সাইডে স্কুলের কাছাকাছি। আতাপুর স্কুলের কাছাকাছি। আচ্ছা ঠিক আছে। কি বলবো ভাই, সত্যি हम लोग পোস্ট অফিস नहीं চিন্তা है। দাদা বলছি এখানে পোস্ট অফিসটা কোথায় গো? স্কুলটা পার হয়ে না তার আগে? আচ্ছা কত এলাকা ভাই ঘুরে ঘুরে আসছি ভাই, পোস্ট অফিস ভাই খুঁজে পাচ্ছি না। এত সময় পরে ভাই পোস্ট অফিসটা খুঁজে পেলাম, এই যে সেই পোস্ট অফিস। কম করে 4-5 জনকে জিজ্ঞাসা করেছি, ঠিক আছে। এখান থেকে 2-3 বার চলে গেছি, তো ভাই খুঁজে পাইনি। আর এখন ওই জায়গায় ওইদিকে দেখায়, ওইখানে একটা কাকু বসে আছে, ওর কাছে জিজ্ঞাসা করলাম ওই কাকুর কাছে, তা বললো যে এই যে পোস্ট অফিস। তো ভাই আসে দেখি ভাই প্রোডাক্টটা এসছে কি। 5 minutes later। এই সেই পার্সেল। আচ্ছা দাদা, এই পার্সেলটা পোস্ট অফিসে আসার কারণটা কি? আমি তো অ্যামাজনে অর্ডার করেছিলাম, ধুসনিখালিতে আসার কথা ছিল। আমি তা বলতে পারবো না। না না, বলছি যে এই পার্সেলটা পোস্ট অফিসে আসার কারণটা কি? কারণ এখানে ডেলিভারি না, এমনি একটা ব্লগিং ভিডিও বানাই। ব্লগ ভিডিও কেন কি সমস্যা আছে? সমস্যা যদি থাকে তাহলে আমি বন্ধ করে দিই। সমস্যা অবশ্যই আছে। আচ্ছা তাহলে আমি বন্ধ করে দিচ্ছি। গাইস জানি না এর মধ্যে এখন কি আছে ভাই, তো চলো বাড়ি যাই, তারপর এটা আনবক্সিং করছি। 1 hour later। গাইস এই প্রোডাক্টটা এখন আনবক্সিং হবে। আনবক্সিং এর জন্য এই প্রোডাক্টটাকে আনবক্সিং করার জন্য ভাই আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছ, জাবনা কাটা কঠিন আছে, আমাদের দা, তারপরে আছে আমাদের এটা কি বলে সাথে কাঁচি, ঠিক আছে। তো চলো গাইস এখন এই প্রোডাক্টটাকে আনবক্সিং করা যাক। তো আনবক্সিং করার সাথে সাথে তোমাদেরকে একটা গল্প শোনাই, যে আমার সাথে একবার ফ্রড হয়েছিল। সেই ফ্রডের গল্পটা সেটা হলো, আমাকে একবার দিল্লি অফিস থেকে ভাই ফোন করেছিল, ঠিক আছে। তো দিল্লি অফিস থেকে ফোন করার পর আমাকে বলছে, কিরণ ভাই আপনি খুব লাকি ম্যান, তো আপনি হচ্ছে কি স্যামসাং গ্যালাক্সি J7 ফোনটা, যেটার 20,000 টাকা দাম,
সেটা আপনি 4,000 টাকায় পেয়ে যাবেন। আই এম তো অবাক শুনে, যে 4,000 টাকা, বলছি সিরিয়াসলি? বলে হ্যাঁ সিরিয়াসলি, আপনি 4,000 টাকায় পেয়ে যাবেন। তো আমি তো সে লোভ আর সামলাতে পারিনি, তো বলছি ঠিক আছে তাহলে পাঠিয়ে দিন। তারপরে অ্যাড্রেস সব কিছু বললাম। তো সেই প্রোডাক্টটা এরকম আমার পোস্ট অফিসে এসেছিলো, ঠিক আছে। তো গিয়েছিলাম আমরা আনতে। হ্যাঁ ভাই মনোদোষ মনে আছে তো? হ্যাঁ তোর মনে থাকার কথা অবশ্যই। তা আমি আর মনোদোষ ভাই গিয়েছিলাম প্রোডাক্টটাকে আনতে। তো সন্দেহ হচ্ছিল যে এর মধ্যে আদৌ মালকড়ি আছে তো, ফোন টোন আছে তো। তা আমি বলছি অত চিন্তা ভাবনা না করে নিয়েই নি। 4,000 টাকা দিয়ে তারপর ওদের একটা খাতায় সই করতে হয়, আমি সই করে দিয়েছিলাম। তারপরে আমরা ভাই প্রোডাক্টটাকে, তারপরে যখন আনবক্সিং করছি, ওখানে দুজনখালি বাজারে আনবক্সিং করেছিলাম। যখন আনবক্সিং করছি তখন দেখি একটা মানি ব্যাগ আর কাগজ ভরা ছিল। সত্যি আমরা সেই তখন কি বলবো, কপালে হাতা, বলছি 4,000 টাকা এইভাবে জলে গেল, এই ভাই চিটিং করে নিল। সত্যি আমরা অবাক হয়ে গেছিলাম ভাই। সেই কারণে ভাই এই যে পোস্ট অফিসের মাধ্যমে জিনিসপত্র আসলে ভাই ভয় লাগে, বুঝলে। এই এটা হচ্ছে কি, আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম অ্যামাজনে। তো এখন দেখতে পাচ্ছি তো সব কিছু ঠিকঠাক এসছে। দেখা যাক, এদিকে আয় ভাই। এটা এইটা এইটা এটা এরম বলতে হয়, দেখ। হ্যালো টেস্ট, হ্যালো হ্যালো গাইস, হ্যালো। আচ্ছা ঠিক আছে, এই একটা, আচ্ছা এই একটা দিল। ও সত্যি অসাধারণ, দেখা যাক। তারপরে এই একটা মাল দিল, এটা সেই রিসিভার মালটা। তারপরে এখানে আইফোন 14 প্রো ম্যাক্সের সে মালটা কই, এটা কি দেখা যাক তো ভাই সাব, कौन सा पोर्ट दिया है। अच्छा এটা हम लोग बहुत मिस्त्री है, ठीक है। আচ্ছা বুঝতে পারছি না, এর মিস্ত্রিটা আমি ঠিক করে দেবো, कोई बात नहीं। আর কিছু আছে কি দেখি, কি নড়ছে ভাই, ওই নিচের বক্স। এই বক্সটাতে কিছু একটা আছে মনে হচ্ছে, রনি ভাই। কি আছে দেখা যাক। ओहो अच्छा, ये चार्जर केबल। और हम लोग बहुत शिक्षित है, इंग्लिश चाइनीज माइनीज सब पढ़ देता है। এই यहाँ पर লেখা है, আপনি যে প্রোডাক্টটা নিয়েছেন সেটা খুব ভালো না, ইউজ করার পরেই বুঝতে পারবেন, তার আগে কিছু বুঝতে পারবেন না। এই ভিডিওটা এখানে সমাপ্ত করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে প্লিজ জানিও। আর প্লিজ তোমরা এই কিরণ ভাইকে সাপোর্ট করো। আর ভিডিওগুলো কেমন হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, তোমরা একটু কমেন্টে জানিও প্লিজ, ঠিক আছে। লাভ ইউ বস, বাই।